সেকেন্ডের ভিতরে ধুমাটা উঠে যাবে। দেখেন আজকে এই দেখেন কত টেম্পারেচার আছে, এখন কোন শো করবে ভাই। এখানে 50 টেম্পারেচার আছে। এই চা গরম হয়ে গেছে দেখেন। এই দেখেন চা হয়ে গেছে, দেখছেন কোন সময় কোন নরমাল পানি দাও, কারণ আপনার চা হয় না। না নরমাল পানি অবশ্যই হবে না। এইটা আপনার এমন একটা গিজার, আপনি বাসা ছেড়ে দিবেন সমস্যা নেই, গিজার কল রমজম খুলে না, খুলে আপনি আরেক জায়গায় লাগাইতে পারবেন। কথা হচ্ছে কি এটা যে কোন এখন সম্পূর্ণ মেটালের থাকে, সম্পূর্ণ মেটাল, কিছু থাকে প্লাস্টিক বা পিতলের হয়, পিতল হলে কেটে যায়। কি লিখেছে ভাই? সেভ এনার্জি, টাইম এন্ড মানি, মানে সেভ যে সময়টা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও দিয়ে। আজকে আমাদের সাথে আছে সেতু ভাই। সেতু ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আজকে কি দেখাবেন ভাই? আজকে আজব একটা কল দেখাবো। আজব কল মানে 2 সেকেন্ডে পানি গরম হবে। 2 সেকেন্ডে পানি গরম হবে, দেখাইতে পারবেন? এই যে ভাই দিয়ে দিলাম, এই যে ভাই দেখেন গরম ধোঁয়া উঠছে। ভাই ধোঁয়া উঠতেছে তো এখানে। ভাই কত টেম্পারেচার আছে? 1 মিনিট, এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর ধোঁয়া উঠতেছে। দেখেন এই দেখেন একদম সেকেন্ডের ভিতরে ধোঁয়াটা উঠে যাবে। দেখেন আজকে এই দেখেন কত টেম্পারেচার আছে, এখন কোন শো করবে ভাই। এখানে 50 টেম্পারেচার আছে। এই পানিতে আজকে গরম টিবে যে চা আছে, চা করে দেখা দিব। এই পানি দিয়ে চা করে দেখাবেন? গরম পানি ছাড়া তো চা হয় না। গরম পানিতে চা হয় না, দেখতে সুবিধা হবে এটা দিয়ে। এটাতে আমি আপনাদের চা করে দেখাই। চা দেখাই দেন। হ্যাঁ পানিটা দিলাম, এটা গরম পানি, যেটা কল থেকে গরম পানি কলের থেকে বের করছি। এই যে টিবেকটা আছে না, জি এই দেখেন, এই দেখেন মানে এটা দিয়ে আপনারা ইনস্ট্যান্ট গরম পানি নিতে পারবেন। গিজারে 2 সেকেন্ডে ভাই, 2 সেকেন্ডে গরম হয়ে যাবে। গিজারে কোনো প্রয়োজন নাই। গিজারে যে মিস্ত্রি যে টাকাটা লাগবে, ওই টাকাতে আজকে একটা গিজার নিতে পারবেন ভাই। এই দেখেন মিস্ত্রি খরচ দিয়ে গিজার নিতে পারবেন। এই দেখেন সেকেন্ডের ভিতরে চা গরম হয়ে গেছে। দেখেন এই দেখেন চা হয়ে গেছে, দেখছেন কোন সময় কোন নরমাল পানি দাও, কারণ আপনার চা হয় না। নরমাল পানি অবশ্যই হবে না। নরমাল পানি ভাই টিবে কি করবে না। এই দেখেন নরমাল পানি দিয়ে আমি একটু আপনাদের দেখায় দিই। এই যে দেন হাজারই করবেন, কোনো লাভ নেই, হবে না, লাভ হবে না। আচ্ছা আপনি এটা আপনি আবার দেখেন, আমি সাথে সাথে গরম বেরোবো। সেকেন্ডের ভিতরে গরম পানি বের হবে। দেখেন এখানে টেম্পারেচার আছে 56, এখানে ধোঁয়া উঠতেছে। দেখেন টেম্পারেচার কোন ভাই বাড়বে। তার মানে আপনারা এই গিজার যারা কিনেন তাদের গিজারের কোনো প্রয়োজন নাই। গিজারের কোনো প্রয়োজন মনে হয় না ভাই। এইটা আপনার এমন একটা গিজার, আপনি বাসা ছেড়ে দিবেন সমস্যা নেই, গিজার কল রমজম খুলে না, খুলে আপনি আরেক জায়গায় লাগাইতে পারবেন। কথা হচ্ছে কি এটা যে কলের জায়গায় এটা একটা কলের জায়গায় কল থাকবে। এবং কি বাজারে কিছু গিজার পাওয়া যায়, ওগুলো কলম অটো হয় না, মানে একটা অ্যাক্সিডেন্টের একটা ভয় থাকে, কিন্তু এটা কোনো অ্যাক্সিডেন্ট নাই। অরিজিনাল বা ডুপ্লিকেট কিভাবে চিনবে এটা আমি আপনাদের দেখাই দেই। যে দেখেন এটার সাথে কয়টা মডেলের আছে? এর ভিতরে দুইটা আছে, একটা কল, একটা আছে হ্যান্ড শাওয়ার সহ। শাওয়ার চাই, অনেকে আছে দেখা যায় শাওয়ার থাকে না, গোসলের জন্য একটা হ্যান্ড শাওয়ার সহ নিতে আপনার বাসায় যদি একটা গিজার থাকে, ঠিক আছে, আপনার বাসায় যদি একটা গিজার থাকে, যারা 15-20 হাজার টাকা দিয়ে গিজার কিনেন, একটা গিজারে পানি গরম হইতে লাগে আপনার সর্বনিম্ন 15 মিনিট। আপনি 15 মিনিট দাঁড়ায় থাকবেন, একটা গিজারে 2 জনের বেশি গোসল করা যায় না। কিন্তু এই কল যেটা আছে এটা দিয়ে আপনারা সেকেন্ডের ভিতরে গরম পানি পাবেন এবং ইনস্ট্যান্ট গরম পানি পাবেন। সারাদিন এটা দিয়ে গরম পানি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা এমনকি আমি এই যে অরিজিনাল বা ডুপ্লিকেট কিভাবে চিনবেন দেখে দেই। প্রথমত আপনি এই যে এটা যেটা দেখবেন না, এখন সম্পূর্ণ মেটালের থাকে, সম্পূর্ণ মেটাল, কিছু থাকে প্লাস্টিক বা পিতলের হয়, পিতল হলে কেটে যায়। পিতলটা বিষয় হচ্ছে কি পিতল থাকে কিন্তু ভালো পিতল থাকে না, ওটা 2 নাম্বার পিতল থাকে, আস্তে আস্তে কেটে যায়। এবং কি কিছু আপনার কল আছে না ডাইরেক্ট এই যে লাইন দিয়ে চেক করে দিতে পারেন, বলবে ভাই পানি প্রেসার নেই, পানি কোথাতে পাবো, কিভাবে চেক করব, নানান কথা বলে। আবার কিছু থাকে লাইন দেওয়ার সাথে সাথে কল দেওয়ার সাথে এখানে মিটার চলে আসে, ওরকম সবচেয়ে বেশি ক্ষতি। এটা হইতাছে সবচেয়ে বেশি ক্ষতি, ওটা ডাইরেক্ট হয়ে যায়। এই দেখেন আমরা যেটা দেখাবো ওটার বিষয় হচ্ছে কি আপনারা ফু দিলে পানির প্রেসার পড়লে বুঝতে পারবেন। হ্যাঁ চলে আসছে। এটা হলো অটো, মানে পানিত নাই, পানির পরিবর্তে আমি ফুটা দিচ্ছি। আচ্ছা এটার কারণে আপনি দেখা যায়। কথা হচ্ছে কি আপনারা ডুপ্লিকেট প্রোডাক্ট যেগুলো থাকে সেগুলো অনেকে বলে যে আপনারা পানি এটা লাগালে, কলটা লাগালেই আপনার গরম পানি আসবে, না হলে আসবে না। আবার ফোন দিলে বলে ভাই প্রেসার লাগবে। আবার অনেকে দেখা গেছে আপনার ডাইরেক্ট লাইনে দিলে এখানে টেম্পারেচার চলে আসে, সেগুলো সবচেয়ে বেশি রিস্ক থাকে। কিন্তু আমাদের এটা যেটা আছে সম্পূর্ণ সেন্সর সিস্টেম, আপনার পানি ওইখানে গেছে তো গরম পানি বের হইছে। এবং কি এটা তার একটা সুবিধা আছে, বাজারে আপনি অনেক ধরনের অনেক কি থাকে, কিন্তু এটা কি তার একটা সুবিধা হলো কি এটা গরম, অনেকে মনে সন্দেহ ভাই এটা ওভার গরম হয়ে গেলে ওভার গরম বলে যাবে নাকি, না এটা বলবে না। যখন সে বেশি হিট হয়ে গেছে এরকম অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে। যখন দরকার গরম আবার চালু হয়ে যাবে, ততই পড়ে যাবে। আবার দেখেন তো গরম পানিটা ফালা দেন, এই যে পানিটা ফালা দিয়ে দেখেন একদম সাথে সাথে দেখেন গরম বেরোবে। দেখছেন ভাই দৌড়তেছে কত, দেখছেন এই দেখেন কত উঠছে ভাই, দেখেন সেকেন্ডের ভিতরে ধোঁয়া, সেকেন্ডের ধোঁয়া, এই দেখেন গরম পানিটা বের হচ্ছে কত সুন্দর, এখানে গরম পানি বের হচ্ছে। আর এটা কোন যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন, যে কোনো জায়গায় ফিটিং করা যাবে, বাসতলা গাছতলা বাড়ি ছাদে যেখানে ইচ্ছে সেখানে ফিটিং করতে পারবেন। আচ্ছা কোনো বাধ্যবাধকতা নেই। আর আজকে এটা কোনো একটা দারুণ একটা অফারে থাকবে ভাই। আচ্ছা কি রকম দামে দিবেন ভাই? এই মাস থেকে শুরু করে ডিসেম্বর 16 তারিখ পর্যন্ত একটা অফারে থাকবে, যেটা আপনার এটা যেটা আছে এটা আমাদের অফিশিয়াল যে রেটটা আছে 5800 টাকা। এই যে হ্যান্ড শাওয়ার সহ, যারা শাওয়ার সহ নেবে এটা আপনার অফিশিয়াল প্রাইস হলো 5800 টাকা।
টাকা, কিন্তু আজকে ভাই একদম অফার রেট রাখবো মাত্র 3850 টাকা, মাত্র 3850 টাকা। এটা কত রাখবেন? আর এটা যে শুধু কল যেটা আছে এটা কোম্পানি রেট হলো 4800 টাকা, এটা একটা অফার প্রাইসে রাখবো মাত্র 2950 টাকা। এটা কোম্পানিটা আমি আপনাকে দেখা দেই, এটা কোন ড্রপস কোম্পানি পাওয়ার সেভার, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী। এবং কে দেখেন কি লিখেছে ভাই, সেভ এনার্জি, টাইম এন্ড মানি, মানে সেভ যে সময়টা আছে, সময়ও খুব তাড়াতাড়ি, টাকাও বাঁচবে, কাজও হবে দ্রুত, জিনিসও অনেক ভালো। তো আজকে কি এই পর্যন্তই ভাই? ডেসক্রিপশনে নাম ঠিকানা দেওয়া থাকবে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে শো করে দিচ্ছি, ওইখানে আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে এই পর্যন্তই ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।